ভাবেন তো, প্রিমিয়াম কুকিং অয়েল, কিন্তু গাছের না, সরাসরি চিকেন ফ্যাট থেকে। তাজা মুরগির চর্বি আগে ভালো করে পরিষ্কার, ছোট ছোট পিস করে কাটা, তারপর অল্প নারকেল তেল দিয়ে লো হিটে ধীরে ধীরে কুক। গরম বাড়তেই চর্বি গলে ঝরঝরে সোনালী তেলে পরিণত হয়। দেখলেই মনে হবে এটা দিয়ে রান্না হলে লেভেল আপ নিশ্চিত। এবার এন্ট্রি রসুন, আদা আর কিছু মশলা। ঘ্রাণ এমন ছড়ায় পাশের বাড়িও সন্দেহ করবে। রেন্ডার শেষ হলে ছেঁকে নেওয়া হয়। গরমে তরল, ঠান্ডায় জমে নরম, মার্জারিনের মতো টেক্সচার। কোনো ফুড ট্রেন্ড না, পুরনো কিচেন সিক্রেট। ফ্লেভার চাইলে ডিপ, রিচ আর একটু বাড়তি মজা, এই সোনালী তেলই আসল সাজা।